আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শেজেবস মম সুইডেন। আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য অসম্ভব মজার একটি রেসিপি নিয়ে এসেছি, যা আমরা প্রায় সবাই ছোট থেকে বড় সবাই খুব খুব পছন্দ করি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমরা কিভাবে বারবিকিউ চিকেন বারবিকিউ করতে পারি, বা তান্দুরি চিকেন যেটাই বলুন, খেতে কিন্তু অসম্ভব মজার হয় যদি আপনি ম্যারিনেটটা সঠিক উপায়ে সঠিকভাবে করতে পারেন, এবং এই ম্যারিনেটের যে টাইম টেবিল সেটা যদি আপনি মেনটেন করতে পারেন, তাহলে কিন্তু আপনার বারবিকিউ হতে পারে অসম্ভব মজার, যেটা আপনারা বাজারে কিনে খান তার চেয়ে অনেক অনেক গুণ বেশি মজার। তো চলুন আজকে সেই ম্যারিনেটের প্রসেসটা দেখে নিই, এবং সবগুলো প্রসেস স্টেপ বাই স্টেপ আমরা দেখে নিই। তো এখানে আমি কিন্তু প্রায় 2 কেজির মতো মাংস নিয়ে নিয়েছি। তো আমি এই মাংসগুলোকে একটু কেচে কেচে দিয়েছি ছুরি দিয়ে সুন্দর করে। তারপর এখানে আমি সেই মুরগির মাংসগুলোর মধ্যে 2 টেবিল চামচ এখানে টক দই নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি 2 চা চামচ নিয়েছি লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ নিয়েছি হলুদের গুঁড়ো, 1 চা চামচ নিয়েছি জিরার গুঁড়ো, এবং 1.5 চা চামচ নিয়েছি আমি এখানে ধনিয়া গুঁড়ো। কারণ বারবিকিউ চিকেনে কিন্তু মশলাটা অনেক বেশি পরিমাণ লাগে, এবং মশলা কিন্তু আমাদের এই বারবিকিউর স্বাদটাকে অনেক বাড়িয়ে দেয়। আর এখানে আমি একটা স্পেশাল মশলা করে রেখেছি, শাহি গরম মশলা। এখানে আপনার দারুচিনি, এলাচ, কালো গোলমরিচ, কালো এলাচ, জয়ত্রী, জয়ফল সব কিছু মিলিয়ে একটা মশলা আছে। আপনারা আমার চাইলে ডিসক্রিপশন বক্সে সেটা দেখে নিতে পারেন, আমার চ্যানেলে সেটা আছে। আর এখানে দিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণ তান্দুরি মশলা, আর এখানে দিচ্ছি আধা চা চামচ অরিগ্যানো। আপনাদের কাছে না থাকলে সেটা স্কিপ করতে পারেন, কিন্তু দিলে ভালো হয়। তারপর আমি এখানে দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচের মতো আদা এবং রসুনের পেস্ট। আর এটা আমি নিয়েছি, এখানে তান্দুরি ম্যারিনেটেড একটা পেস্ট পাওয়া যায়, সেখান থেকে আমি নিয়েছি 1 টেবিল চামচ। এবং এটা হচ্ছে বারবিকিউ সস। এটা আমি যখন বারবিকিউ করব ঠিক 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে তখন আমি মাখাবো। তো এটা এখন রেখে দিচ্ছি। তারপর আমি পর্যাপ্ত পরিমাণ দিয়ে নিচ্ছি লবণটা কিন্তু এই পর্যায়ে ঠিকঠাকভাবে একটা আইডিয়া করে দিতে হবে, কম দিলেও কিন্তু চলবে না। তারপর আমি এখানে 1 চা চামচের মতো গোলমরিচ ক্রাশ করে দিচ্ছি। তারপর এগুলোকে আমি প্রথমত হালকাভাবে মশলাগুলো মেখে তারপরে মাংসটাকে একটু মাখিয়ে নিব। জিনিসপত্র কিন্তু এখনও দেয়া শেষ হয়নি, এখনও কিন্তু অনেক জিনিসও বাকি আছে। তো দেখেন, কারণ আমরা কিন্তু সবাই জানি বারবিকিউ মানে মশলায় ভরপুর, এবং মশলাগুলো খুব সুন্দর ম্যারিনেটের মাধ্যমেই কিন্তু মাংসটা খুব মজা হয়। অল্পক্ষণ ম্যারিনেটেড বা অল্প মশলা দিয়ে ম্যারিনেট করলে কিন্তু সেই মজাটা পাওয়া যায় না। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো এখানে সরিষার তেলটাই কিন্তু এখানে বেশি যায় আমার মতে। তারপরে আমি ভালো করে এগুলো একটু নেড়ে নিব। আসলে মাংসটা খুব সুন্দর করে কিন্তু আলতো হাতে নাড়তে হবে, প্রত্যেকটা মাংসের কোনায় কোনায় মশলাগুলো যেন ঢোকে সেই ব্যবস্থা করতে হবে। তো খুব ভালো করে নাড়ুন, আমার সাথে সাথে আপনারাও নাড়তে থাকুন। দেখতে কিন্তু একদম এখনই আচারি টাইপের একটা হয়ে গেছে। তো আমি যে মাংসটা নিয়েছি সেটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিয়ে রেখেছি, এবং এটাকে আমি পুরো 1.5 দিন, 1 দিন প্লাস আরও 6-12 ঘন্টা আমি এটাকে মেরিনেট করে রাখবো। কারণ যত মেরিনেট করবো তত মজা। পারলে আপনারা আরও বেশি মেরিনেট করতে পারেন ফ্রিজে। তো আমি এখানে মেরিনেট করে রেখেছিলাম 1.5 দিন, এবং আমি এখানে ফ্রিজ থেকে বের করে যে আপনাদের সসটা দেখিয়েছিলাম বারবিকিউ সস, এটা কিন্তু আপনারা আপনাদের সুপার মার্কেটগুলোতে পেতে পারেন। তো এই সসটা খুবই ভালো। তো এটা আমরা এখানে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে নিব। সসটা কিন্তু এই ম্যারিনেটেড মাংসটাকে আরও ইয়াম্মি করে তোলে। তো আপনারা ট্রাই করবেন সসটা খুঁজে বের করতে। তারপর আমি এখানে দিচ্ছি 1 টেবিল চামচের মতো লেবুর রস,
লেবুর রসটা আপনারা আগে ইউজ করতে পারেন, কিন্তু আমি একটু শেষে ইউজ করলাম যাতে ঘ্রাণটা ফ্রেশ থাকে। কারণ আমি এখানে অনেক দিন প্রায় 2 দিনের মতো ম্যারিনেট করে রেখেছি, তো এখনই আমি লেবুর রসটা দিয়ে রাখলাম। তো তারপর আমি খুব সুন্দর করে আলতো করে মাংসগুলো মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, দেখতে অসম্ভব এখনই কিন্তু দেখতে খুবই মজা হয়েছে, মনে হচ্ছে যে খুবই ইয়াম্মি হবে। তারপর এখানে আমরা যেই মাংসটা ম্যারিনেট করে রাখবো এটা এক সাইডে রেখে আমি তারপরের জিনিসগুলো দেখাচ্ছি যে আমরা এখানে আর কি নেব। তো তারপর এখানে আমি নিয়েছি বাটারের সাথে আমি এখানে কিছু গার্লিক পাউডার দিয়ে নেব। বাটারটা আমি গুলিয়ে নিয়েছি, আমি এখানে গার্লিক পাউডার বাটারের সাথে মিশিয়ে নিব। পরে এখানে ব্রাশ একটা দিয়ে দিব। সেই যখন আমরা বারবিকিউ করব তখন এই বাটারটা তেল লাগবে। তো আমি তারপরে এখানে কিছু নিয়ে নিয়েছি সেই বারবিকিউ সস, কারণ একটা সস বানাতে হবে। ঠিক 5 মিনিট আগে আমরা এই সসটা বারবিকিউতে সেই চিকেনে ইউজ করব। যখন চিকেনটা প্রায় হয়ে আসবে, অলমোস্ট হয়ে যাবে, তখন এটাকে আমরা ইউজ করব। তো এখানে আমি 2 টেবিল চামচ নিয়ে নিয়েছি বারবিকিউ সস, 1 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিয়েছি ডার্ক সয়া সস, নিয়ে নিয়েছি আধা চামচ গার্লিক পাউডার এবং 1 টেবিল চামচের মতো এখানে নিয়ে নিয়েছি লেবুর রস, 1 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিয়েছি যে কোনো তেল নিতে পারেন, আপনারা বাটার নিতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস। তারপরে এই মিশ্রণগুলো খুব সুন্দর করে আমরা মিশিয়ে নিব এবং এই দুটোকেই এক সাইডে করে রেখে দেব। তারপর আমরা আগে অবশ্যই বারবিকিউর চুলা ধরাতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন বারবিকিউর চুলা যখন তাপটা আপনার কয়লাটা একদম একটু সাদা সাদা হয়ে আসবে, ভেতরে আগুন উপরে সাদা, তখন কিন্তু আপনারা মাংসগুলো দিবেন। তার আগে দিলে কিন্তু পুড়ে যাবে। এটা একটা আপনাদের আলাদা ট্রিক্স দিয়ে রাখলাম। তো প্রত্যেকটা 3-4 মিনিট পর পর কিন্তু আমাদের এখানে বারবিকিউ এই চিকেনগুলো উল্টে পাল্টে দিতে হবে, তা না হলে কিন্তু এক পাশ কিন্তু পুড়ে যাবে। এই জন্য খুব সাবধানতা অবলম্বন করতে হবে। আর আমি এখানে যে বাটার গার্লিকের একটা মিক্স করে রেখেছিলাম সেটা কিন্তু 5 মিনিট পর পর সুন্দর করে ব্রাশ করে দিতে হবে, কারণ ওটা ব্রাশ করলে খুবই চকচকে একটা ভাব থাকবে এবং বারবিকিউটাও সুন্দরভাবে হয়ে আসবে। তো এটা আমাদের প্রথমে দেওয়া হয়েছিল, তো আমরা এখানে চেক করে নিচ্ছি। আসলে এত অসম্ভব মজা হয়েছিল যে আপনাদের আমরা দেখাতেও পারিনি। আমাদের খুব ক্ষুধা লেগেছিল, আমরা ঝটপট করে খেয়ে নিয়েছি আর ভুলেই গিয়েছি যে আপনাদেরও দেখাতে হবে এটা কতটা জুসি হয়েছে ভেতরে এবং উপরে কতটা পারফেক্টলি কুকড হয়েছে। মানে দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অসম্ভব মজা হয়েছে, কারণ ম্যারিনেটেড অনেক সময় বেশি করা হয়েছে। মানে খুবই মজা হয়েছিল। তো আপনাদের সাথে খাওয়াটা শেয়ার করতে পারলাম না, সরি। তো এখানে সেই বাটার আর গার্লিকের মিশ্রণটা, গার্লিক কিন্তু আপনার পাউডার না থাকলে কোনো সমস্যা নেই, আপনারা গার্লিক থেতো করে বাটারের তেলটার সাথে মিশিয়ে দিতে পারেন, এটাতেও খুব সুন্দর ঘ্রাণ হবে। তারপর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আরেক পরত দেয়া হচ্ছে তেলটা, 2 পাশে সুন্দর করে তেলটা দিতে হবে, বাটারের যে তেলটা। তারপর এক লাস্ট যখন মাংসটা উঠানোর ভাব হবে তার 2-3 মিনিট আগে কিন্তু আমরা সেই মেখে রাখা সয়া সসের যেই সসটা ছিল সেটা দিয়ে উঠিয়ে নিয়েছি। তারপরে আরেকভাবে আমরা এখানেই করছি। এখানে আরেকটা দেওয়া হয়েছে, এটা আমি আলাদাভাবে মেরিনেট করেছিলাম। তো এটাও কিন্তু একইভাবে মেরিনেট করা এবং খেতে কিন্তু আসলে দুটোই কিন্তু ইয়াম্মি হয়েছে। আমি আপনাদের সাথে একটা শেয়ার করেছি মাখানোটা। তো আসলে আপনাদের দেখাতে পারলাম না যে কতটা ইয়াম্মি হয়েছে। আমরা খুবই ক্ষুধার্ত ছিলাম এবং ঝটপট করে আমরা একদম খেয়ে ফেলছি। তো এজন্য দুঃখিত আপনাদের না দেখানোর কারণে। আশা করি বাসায় আপনারা এইভাবে ট্রাই করবেন আর আমাকে জানাবেন। আর আমার চ্যানেল যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও যদি ভালো লাগে দেখার জন্য। আর এই তো আজকের মতো এই পর্যন্তই। লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ।